সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের গুড প্রপার্টিসের সাউথ কেরানীগঞ্জের একটা বিল্ডিংয়ের কাজ চলছে। এটা ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের স্ল্যাব কাস্টিংয়ের কাজ চলছে। বিমের তলাগুলো এভাবে খাটাইছে, দেখেন আপনারা। এখানে দেখেন একটা নর্মাল বাঁশ, এই বাঁশগুলো কোনোভাবেই দেওয়া যাবে না। একটা বাঁশ থেকে আর একটা বাঁশের ডিস্টেন্স 18 ইঞ্চি থেকে 2 ফিট সর্বোচ্চ হওয়া উচিত, এর বেশি হওয়া উচিত না। তার মিস্ত্রির গাফিলতির কারণে অনেক সময় দেখবেন যেভাবে ইটগুলো দেয়, বাট এগুলো বেশি অ্যালাউ করা যাবে না কোনো মতে। দেখা গেছে 50টা বা 30টা ইটের ভিতর বা বাঁশের ভিতরে একটা দুটি ইটের এটা কনসিডার করা যায়। তবে অবশ্যই এরা এখানে বলা হচ্ছে ওরা বাঁশগুলো চেঞ্জ করবে, বাট এগুলো তলাগুলো লেবেল করে এভাবে করা হয়েছে।